ওয়েলকাম ব্যাক টু মাই কিচেন্স ম্যাজিক। আজকে নিয়ে এসেছি দারুণ হেলদি আর টেস্টি একটা ব্রেকফাস্ট বা টিফিনের রেসিপি, যেটা খুব সহজেই তৈরি হয়ে যায়। বাড়িতে থাকা একদম হাতের সামনে থাকা কিছু জিনিস দিয়ে তৈরি করে ফেলা যায়, এবং সবথেকে বড় কথা হলো এটা একটা লেফট ওভার বা বাসি খাবার দিয়ে তৈরি হয়। একদম দারুণ টেস্টি খেতে, আর বাচ্চাদের টিফিনের জন্য এটা খুব ভালো একটা অপশন। রেসিপিটার নাম হলো লেফট ওভার রাইসের প্যানকেক। তাহলে চলো আর দেরি না করে ঝটপট দেখে নিই এই হেলদি আর টেস্টি রেসিপিটা কি করে বানাবো। আর এটা কিন্তু বানানো যেমন সহজ, সেরকমই ভীষণ স্বাস্থ্যকর আর অনেকক্ষণ পেট ভরা রাখে। তাহলে চলো দেখে নিই রেসিপিটা। লেফট ওভার রাইস দিয়ে প্যানকেক বানানোর জন্য প্রথমেই যে দুটো জিনিস লাগছে সেটা হলো ভাত। আমি এখানে 1.5 কাপ ভাত নিয়েছি, আর তার সাথে নিয়েছি একটা ডিম। প্রথমেই এই ভাত আর ডিমটাকে একসাথে একটা মিক্সিং জারে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তবে এই পেস্টটা বানানোর সময় কিন্তু কোনো জল দেবো না, তার কারণ ভাতেও যথেষ্ট ময়েশ্চার থাকে আর সাথে ডিমও দেওয়া হচ্ছে। আর কেউ যদি চায় তাহলে কিন্তু ডিমটা স্কিপ করেও এটা করতে পারো, সেখানে শুধু ভাতটা পেস্ট করে নিতে হবে। ব্যাস ব্যাস পেস্টটা রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ পেস্টটা কিন্তু অনেকটা নরম হয়েছে। এবার এটাকে একটা বড় বাটিতে ঢেলে নেব। এবার এই ব্যাটারটাকে বাইন্ড করার জন্য এর মধ্যে দিতে হবে সুজি। ভাতের এই আঠালো ভাবটার জন্য আর ময়েশ্চারের জন্য এখন এই মন্ডটা অনেকটাই নরম। এইভাবে প্যানকেকটা বানানো যাবে না, তাহলে এটা প্যানে আটকে যাবে। সেই জন্য এটা বাইন্ড করার জন্য এর মধ্যে সুজি দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে প্রায় 4 টেবিল চামচ পরিমাণ সুজি। সুজিটা কিন্তু একটু বুঝে দিতে হবে। এটা কিছুটা সুজি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন দেখা যাবে যে এই মন্ডটা একটু টাইট হয়ে আসছে, তখন বুঝতে হবে যে সুজির পরিমাণটা ঠিক আছে। সেই জন্য প্রথমেই কিন্তু একসঙ্গে অনেকটা সুজি দেব না, পরিমাণটা বুঝে দিতে হবে। ব্যাস এখানে আমার এখন মন্ডটা অনেকটাই টাইট হয়ে এসছে, আর আমার টোটাল 6 টেবিল চামচ মতো সুজি লেগেছে। মানে এখানে এই মিক্সচারটা এখন রেডি। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ জল। প্রথমেই কিন্তু একসঙ্গে অনেকটা জল দেব না, তার কারণ এই ব্যাটারটা পাতলা করা যাবে না। একদম পাতলা হলে কিন্তু প্যানকেকটা বানানোর সময় ছিঁড়ে যাবে। এখানে জলটা এই জন্য দিচ্ছি, জলটা দেওয়ার ফলে সুজিটা নরম হয়ে যাবে এবং ব্যাটারটা ফুলে উঠবে, তাতে প্যানকেকটাও ফুলবে। যদি জল না দেওয়া হয় তাহলে সুজিটা কাঁচা থেকে যাবে আর এটা একদম শক্ত হয়ে যাবে। এবার অল্প অল্প পরিমাণ জল দিয়ে ব্যাটারটাকে আস্তে আস্তে করে মিশিয়ে নিতে হবে, একসঙ্গে বেশি জল কিন্তু দেব না। ব্যাস এখানে আমার ব্যাটারটা রেডি। খুব বেশি পাতলা হবে না, যেরকম আমি আগেই বললাম। এবার এটাকে ঢাকনা বন্ধ করে 15 মিনিট রেখে দেবো রেস্ট করার জন্য, যাতে সুজিটা ফুলে নরম হয়ে যায়। আর কারোর কাছে যদি সকালে এত সময় না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু ব্যাটারটা এই পর্যায়ে বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারে। তারপর বানানোর সময় এটাকে বার করে রুম টেম্পারেচারে এনে তারপর বাকি জিনিসগুলো মিশিয়ে প্যানকেকটা খুব সহজেই এবং একদম ঝটপট বানিয়ে ফেলা যায়। 15 মিনিট হয়ে গেছে। এখন সুজিটা বেশ ফুলে উঠেছে আর বেশ নরমও হয়ে গেছে। ব্যাটারটা রেডি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এর সাথে সাথেই দিচ্ছি গ্রেট করে রাখা গাজর, দিয়ে দিচ্ছি টমেটো কুচি, আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, আর দেব স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। তবে বাচ্চাদের দিলে কাঁচা লঙ্কাটা স্কিপ করাই ভালো। এর সাথেই দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এবার সব কিছু একসাথে মিশিয়ে নেব। আর এর মধ্যে কিন্তু সবজিটা যে যার ইচ্ছা মতো এবং পছন্দ মতো পরিমাণ আর অপশান হিসাবে দিতে পারে। এর মধ্যে আরও অনেক সবজি দেওয়া যায়, যত বেশি সবজি দেওয়া হবে তত এটা হেলদি আর টেস্টি হয়। অন্যান্য পছন্দের সবজির মধ্যে ইচ্ছা করলে এর মধ্যে ভুট্টা দেওয়া যায়, ক্যাপসিকাম কুচি দেওয়া যায়, মশলার মধ্যে আদা গ্রেট করে দেওয়া যায়, চিলি ফ্লেক্স দেওয়া যায়, বা এর মধ্যে গোলমরিচের গুঁড়ো দেওয়া যায়। যে যার ইচ্ছা মতো এগুলো দিতে পারে। ব্যাস ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার প্যানকেকটা বানানোর জন্য কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলটাকে ভালো করে ছড়িয়ে দিয়ে প্রথমে ভালো করে কড়াইটা গরম করে নেব। তারপর ফ্লেমটা মিডিয়ামে করে এবার এর মধ্যে ব্যাটারটা দেব। ব্যাটারটা দিয়ে এবার একটুখানি গোল করে দেব। পুরোটা গোল হবে না, একটু গোল মতো করে দেবো। তবে কোনোভাবেই কিন্তু এটাকে বেশি স্প্রেড করব না বা বেশি বড় করব না, তাতে এটা উল্টানোর সময় কিন্তু ভেঙে যাবে। আর ব্যাটারটা যখন দেব তখন যেন মানে প্যানকেকটা খুব বেশি পাতলা না হয়, তাতেও কিন্তু এটা উল্টাতে খুব অসুবিধা হবে, মাঝখান থেকে ভেঙে যেতে পারে। এই কথাটা খেয়াল রাখতে হবে। এবার এটাকে ভালো করে স্প্রেড করে এবার ফ্লেমটা মিডিয়ামে রেখেই এটাকে ঢাকনা বন্ধ করে একটা দিক 2 থেকে 3 মিনিট রান্না হতে দেব। তারপর এটাকে উল্টাবো। প্রায় 3 মিনিট হয়ে গেছে, একটা দিক হয়ে গেছে। আর এটাকে কি করে বুঝবো যে একটা দিক হয়ে গেছে বা উল্টাতে হবে? ওপরটা দেখে নিতে হবে। ওপরটা যখন একটু ড্রাই হয়ে যাবে তখন কিন্তু এটাকে উল্টাবো। ওপরটা যদি ভিজে ভিজে থাকে তখন উল্টাতে গেলে কিন্তু এটা মাঝখান থেকে ভেঙে যেতে পারে। এবার
একটা দিক উল্টেও এটাকে ভালো করে একটু চেপে চেপে দিয়ে আবার এটাকে ঢাকনা বন্ধ করে মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট রেখে দেবো, যাতে নিচের দিকটাও হয়ে যায়। আর এটা যেরকম টেস্টি হয় সেরকম এটা কিন্তু অনেকক্ষণ পেট ভরিয়ে রাখে, সেজন্য বাচ্চাদের টিফিনের জন্য এটা একটা দারুণ অপশন। ব্যাস 3 মিনিট হয়ে গেছে, এদিকটাও হয়ে গেছে। এবার একবার উল্টে দেখিয়ে দিই। প্যানকেকটা কিন্তু একদম রেডি। তাহলে রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ব্যাস দেখো রেডি হয়ে গেল প্যানকেক। এবার বাকি ব্যাটারটা দিয়েও একইভাবে বাকিগুলো এইভাবেই বানিয়ে নেব। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই ট্রাই করো, আর ট্রাই করলে জানিও যে কেমন লাগলো। আর যারা নতুন দর্শক দেখছো এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ যদি রেসিপিটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এরকম ভালো ভালো আরও রেসিপি পাওয়ার জন্য। আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও যাতে নেক্সট ভিডিও আপলোড দিলেই তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। আজ তাহলে আসি, ভালো থেকো সকলে, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।